So hello and welcome back. So hello and welcome back everyone. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সেটা হচ্ছে যে আজকের বিকেলবেলা যে ম্যাচটি সেটা হচ্ছে অস্ট্রেলিয়া ভার্সেস ইংল্যান্ড। সেই ম্যাচ এখনও কিন্তু খেলা শুরু হতে পারে নাই। বলছিলাম আমি এর আগের লাইভে বৃষ্টির কারণে এই ম্যাচটাও কিন্তু ভেসে যেতে পারে এবং সেটাই কিন্তু হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এই ম্যাচেও কিন্তু বৃষ্টির বাগড়া দিয়েছে এবং যার কারণে কিন্তু এই ম্যাচটা কিন্তু এখন পর্যন্ত খেলা শুরু হতে পারে নাই। তো যারা আমাদের সাথে যুক্ত আছেন শ্রোতা বন্ধুরা, সবাইকে মন থেকে ভালোবাসা জানাচ্ছি। যারা আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। তো কথা হচ্ছে এই ম্যাচটা এখনও শুরু হতে পারে নাই বৃষ্টির সমস্যার কারণে। অস্ট্রেলিয়া এবং আপনার হচ্ছে ইংল্যান্ডের মধ্যে আজকের এই ম্যাচ হওয়ার কথা। আজকের দিনের দ্বিতীয় ম্যাচ। প্রথম ম্যাচটা অলরেডি পরিত্যক্ত হয়ে যায়, যেটা আফগানিস্তান এবং আয়ারল্যান্ডের মধ্যে হওয়ার কথা ছিল। সেই ম্যাচটা পরিত্যক্ত হওয়ার কারণে কিন্তু সেই ম্যাচটা কিন্তু আর মাঠে করাতে পারে নাই। পরবর্তীতে আমরা দেখেছি যে পয়েন্টস ভাগাভাগি করে দেয়। আজকের এই ম্যাচটা হবে, আমরা দেখতে পাচ্ছি মাঠের পরিস্থিতি খুব ভালো আজকে। তবে বৃষ্টি এসেছিলো, ম্যাচটা ঠিক করতে একটু সময় লাগতেছে। এই কারণে কিন্তু এখন মধ্যে টস হয়নি। টস হয়ে যাবে এবং খেলাও আশা করি এই ম্যাচটা হবে অন্তত পক্ষে। সো এই ম্যাচটা হলে কিন্তু একটা ভালো পয়েন্টস টেবিলটা কিন্তু অনেকটা একটা জমে যাবে, কারণ আপনার অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ডের যে পয়েন্টস তাদের সেম দুই দলের পয়েন্ট কিন্তু আপনাদের সমান, ঠিক আছে। তো এক্ষেত্রে কিন্তু আপনাদের অবশ্যই বলতে হবে যে ম্যাচটা কিন্তু জমে যাবে। সো আমি আশা করি যে ম্যাচটা অনেক ভালো ম্যাচ হবে এবং সেই ম্যাচের বল টু বলের স্কোর আপডেট এখান থেকে না নিতে পারলেও আমি আশা করি যে আপডেটগুলো জানিয়ে দিতে পারবো। 765 yahoo@gmail.com। ওকে, যেটা বলতেছিলাম যে দুই দলের মধ্যে কেউ কিন্তু আপনার কিন্তু এক্সট্রা অর্ডিনারিভাবে কিন্তু ম্যাচ জেতে নাই, অর্থাৎ দুই দলেই কিন্তু একটা করে ম্যাচ জিতছে আর একটা করে হারছে। সো সেক্ষেত্রে কিন্তু এই ম্যাচটা কিন্তু অবশ্যই ইম্পর্টেন্ট একটা ম্যাচ হতে যাচ্ছে, এটার কিন্তু বলার আর অপেক্ষা রাখে না। ওকে, যেটা বলতেছিলাম শ্রোতা বন্ধুরা, ম্যাচটা কিন্তু এখন পর্যন্ত শুরু হতে পারে নাই। তো ম্যাচ শুরু হলে আমরা কিন্তু আপনাদেরকে আপডেট জানাই দিব। তার আগে আমরা বলে দিই যে এই গ্রুপে কিন্তু কোনো দলেই কিন্তু আপনারা এখন পর্যন্ত সেমিফাইনাল যাওয়ার মতো কনফার্ম করে নাই, কারণ প্রতিটা দলেই কিন্তু একটা মানে সেম পজিশনে রয়েছে। সো এখান থেকে বলা যায় যে কোন দল যাবে এটা কিন্তু আগামভাবে নির্ধারিত করে বলা যাচ্ছে না। সো আপনাদেরকে জানাই রাখি, টস হতে দেরি হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি সর্বশেষ একটা আপডেট দিল আম্পায়ার্সরা। সেটা দ্য টু আম্পায়ার্স আর হ্যাভিং এ চ্যাট উইথ বোথ দ্য ক্যাপ্টেন্স, হোপ দ্যাট উই ডোন্ট গেট এনি ব্যাড নিউজ নেক্সট ইন্সপিরেশন। লোকাল টাইম হচ্ছে 8টা 15 ওখানেকার। সো বাংলাদেশের টাইম হচ্ছে 2টা 45, যেটা ইন্সপিরেশনটা দিয়েছে তারা। সেটা হচ্ছে যে দুই আম্পায়ার, ওখানকার যে দুই আম্পায়ার আছে আজকের ম্যাচের, তারা কিন্তু হচ্ছে যে ক্যাপ্টেনের সাথে, দুই দলের ক্যাপ্টেনের সাথে কথাবার্তা বলে নিচ্ছেন এবং সেই কথাবার্তা ভালো একটা রেজাল্ট আসুক সেটাই তারা কিন্তু আশা করতেছে এবং আশা করতেছেন যে ভালো একটা নিউজেই তারা আমাদেরকে দিতে পারবে, সেটাই তারা বলতেছে। সো এখানে আমরা দুই দলের স্কোরটা আগে বলে দিব আপনাদেরকে, কারণ অনেকেই স্কোরটা কিন্তু জানেন না। সেক্ষেত্রে আমরা আশা করি যে দুই দলের স্কোরটা আগে আপনাদেরকে বলে দিই। সেখানে জস বাটলার রয়েছেন ইংল্যান্ডের স্কোয়াডে, আপনাদেরকে জানি কি জস বাটলার তিনি কিন্তু ক্যাপ্টেন। এরপর রয়েছেন মহিন আলী, এরপর আছেন হ্যারি ব্রক, স্যাম কার্ডান, তারপর আমরা দেখতে পাচ্ছি যে হচ্ছে ক্রিস জর্ডান, লিয়াম ডাউট মালান, আদিল রাশিদ, ফিলিপ সল্ট, বেন স্টোকস, রেস টপলে, ডেভিড উইলি, ক্রিস ওয়ার্কস, মার্কুট অ্যান্ড অ্যালেক্স হেলস,
এই হচ্ছে আপনার ইংল্যান্ডের যে আপনার হচ্ছে যে স্কোয়াড সেটা। এদিকে আমরা অস্ট্রেলিয়াতে দেখতে পাচ্ছি অ্যারন ফিঞ্চ, অ্যাস্টন অ্যাগার, প্যাট কামিংস, টিম ডেভিড, জর্জ হেজলুড, তারপর হচ্ছেন জশ, মিচেল মার্শ, গ্রেন ম্যাক্সওয়েল, তারপর আছেন রিচার্ডসন, স্টিভেন স্মিথ, মিচেল স্ট্রাক, স্টয়নিস, ম্যাথুয়েট, ডেভিড ওয়ার্নার, অ্যাডাম জাম্পা অ্যান্ড ক্যামেরন গ্রিন। এই হচ্ছে তাদের স্কোয়াড, অর্থাৎ দুই দলের স্কোয়াড। বুঝতে পারতেছেন আসলে দুই দলে অনেক শক্তিশালী একটা দল, কিন্তু দুই দলের পজিশনটা এই মুহূর্তে বিশ্বকাপের পয়েন্টস তালিকায় যদি আমরা বলি, দুই দলের পজিশনটা কিন্তু সেম টু সেম। কারণ অস্ট্রেলিয়াও কিন্তু একটা ম্যাচ জিতেছে, একটা ম্যাচ হারছে, আর অন্যদিকেও ইংল্যান্ডও কিন্তু একটা ম্যাচ হারছে, একটা ম্যাচ জিতছে। ইংল্যান্ড একটা ম্যাচ হারছে, একটা ম্যাচ জিতছে। সো দুই দলের পজিশনটা এই মুহূর্তে একেবারে সেম পর্যায়ে আছে শ্রোতা বন্ধুরা। সো দুই দলের জন্য এই ম্যাচটা কিন্তু ইম্পর্টেন্ট। আর যদি পয়েন্টস ভাগাভাগি হয়ে যায়, গ্রুপটা আরও জমে যাবে। আসলে কোন দল পরবর্তীতে সেমিফাইনালে যাবে সেটা কিন্তু পরবর্তীতে আর কি নির্ধারণ করা যাবে না, কারণ আমরা দেখতেছি যে ওখানে আয়ারল্যান্ডও কিন্তু 3 পয়েন্ট হয়ে যাবে তখন, এবং যদি অস্ট্রেলিয়া আজকে জিতে তাদেরও পয়েন্ট 3-3, মানে সবার পয়েন্ট একেবারে সেম টু সেম হয়ে যাবে। তখন দেখা যাবে যে আপনার যেই দলে আসলে পরবর্তীতে ম্যাচ জিতবে, আর এমনটাও হতে পারে যে যেভাবে বৃষ্টি হচ্ছে প্রতিটা ম্যাচে, এরকমটাও হতে পারে দেখা যাবে যে অনেক সময় ছোটো দলগুলো যেগুলো আছে দেখা যাবে যে বৃষ্টির আইনের কারণে তারা অনেকটা সুবিধা পেয়ে তারাই আসলে কোয়ালিফাই করে ফেলে, এরকমটাও হতে পারে। আসলে বলা মুশকিল, এই কারণে বললাম। সো আশা করি আপনারা বুঝতে পারছেন শ্রোতা বন্ধুরা। মন থেকে ভালোবাসা জানাচ্ছি আপনাদের সবাইকে, যারা যারা আমাদের সাথে যুক্ত আছেন অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে যুক্ত থাকার জন্য। সো আমরা আপনাদেরকে বিভিন্ন তথ্য শেয়ার করলাম, আশা করি বুঝতে পারছেন। সো খেলা শুরু হলে আশা করি আপনাদেরকে আপডেটগুলো দিতে পারবো আমি। অনেক অনেক ভালোবাসা, যারা যারা এখনও আমাদের সাথে যুক্ত আছেন। লাইক করে না থাকলে অবশ্যই লাইক বাটনটা হিট করবেন, এবং সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব বাটনটা হিট করে দিতে পারেন, এবং কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, যাতে করে আমি পরবর্তী লাইভে, প্রিমিয়ার লাইভে আপনাদের কমেন্টের রিপ্লাইগুলো আপাতত দিতে পারি, ঠিক আছে? সো আশা করি বুঝতে পারছেন। এই হচ্ছে অবস্থা শ্রোতা বন্ধুরা, দুই দলের আজকে ইম্পর্টেন্ট একটা ম্যাচ। এবং আমি এর আগের ম্যাচেই বলছিলাম যে সমস্যাটা হবে যে বৃষ্টি এই ম্যাচেও বাগড়া দিবে, গত ম্যাচে দিয়েছে, এই ম্যাচেও কিন্তু বৃষ্টি বাগড়া দিবে, এবং ঠিক সেটাই হয়ে গেল শ্রোতা বন্ধুরা। সো আপডেটের জন্য অপেক্ষা করি আমরা, কি আপডেট আসে। আসলে খেলা শুরু হোক, আমরা সেটাই চাই, খেলা হোক। অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ডের মধ্যে খেলা হচ্ছে, সেক্ষেত্রে অবশ্যই একটা জাঁকজমকপূর্ণ ম্যাচ হবে, কারণ দুই দলেই কিন্তু শক্তির বিচারে যদি আমরা বলি, দুই দলেই কিন্তু একেবারে সেম পজিশন এবং সেম শক্তিমাত্রার একটা দেশ, মানে দল আর কি ক্রিকেটের মধ্যে। এবং অস্ট্রেলিয়া কিন্তু প্রথম ম্যাচটা হেরেছিল, তার ওপেনিং ম্যাচটা। সো এখান থেকে বুঝতে পারতেছেন আসলে কীরকম ম্যাচ হতে যাচ্ছে। আশা করি একটা ম্যাচটা যদি অন্ততপক্ষে কম ওভারেও হয়, আশা করতেছি বৃষ্টি যদিও আছে বৃষ্টি, তারপরেও আশা করতেছি যে কম ওভারের ম্যাচ হবে, হয়তো বৃষ্টি থামলে আর সেখানে অল্প ওভারের ম্যাচ হতে পারে। তারপরেও আশা করি যে জাঁকজমকপূর্ণ একটা ম্যাচ হবে। অল্প ওভারে যদি হয় সেখানে 10 ওভার হতে পারে, 15 ওভার হতে পারে। এক কথায় অল্প ওভারে হলেও কিন্তু ম্যাচটা একেবারে জমে ক্ষীর হয়ে যাবে। সো দুই দলই যেহেতু অনেক শক্তিশালী একটা দল, T20 ফরম্যাট অন্তত পক্ষে। সো আশা করি ভালো একটা ম্যাচ হবে শ্রোতা বন্ধুরা। সো এখনও যারা লাইকগুলো করেননি, আপনারা চাইলে লাইকগুলো করে দিতে পারেন, এবং সাবস্ক্রাইব করে না সাবস্ক্রাইব বাটনটা হিট করে দিতে পারেন। আমি আপডেট দেখতেছি, কোনো আপডেট আসলে আপনাদেরকে জানাই দিব, ঠিক আছে? কোনো আপডেট আমার হাতে আসলে আপনাদেরকে জানাই দিব। কিছুক্ষণ আগে আমাদের যে গ্রিন স্ক্রিনে দেখতেছেন, কিছুক্ষণ আগের এই পিকচারটা আমরা কালেক্ট করেছি ওখান থেকে, মাঠের যেই মাঠে খেলা হচ্ছে ওই মাঠের অবস্থা খুব ভালো ছিল। কিছুক্ষণ আগে আমরা এই পিকচারটা আসলে আপনাদের জন্য আসলে কালেক্ট করতে সক্ষম হয়েছি। এখন দেখা যাক পরবর্তীতে আম্পায়ার কী ডিসিশনটা দিচ্ছে, সেই আম্পায়ারের ডিসিশনটা আপনাদেরকে শোনানোর চেষ্টা করব, যে আম্পায়ার কী ডিসিশন দিল, খেলা কখন শুরু হবে, কী অবস্থা, সেটা শোনানোর চেষ্টা করবো। আশা করি বুঝতে পারছেন শ্রোতা বন্ধুরা। জাস্ট কিছুক্ষণ ওয়েট করুন, ইম্পর্টেন্ট একটা ম্যাচ। এই ম্যাচে আসলে বৃষ্টির ঝামেলার কারণে খেলাটা বন্ধ হয়ে আছে অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ডের মধ্যে। অন্ততপক্ষে অস্ট্রেলিয়া টিম যেহেতু নিজের দেশে খেলতেছে, নিজের ঘরের মাটি, তাদের জন্য বেশি ইম্পর্টেন্ট ম্যাচটা, তাদের জন্য ম্যাচটা জয়লাভ করা বেশি ইম্পর্টেন্ট আমি মনে করি। কারণ তারা যদি নিজেদের ঘরের মাটিতে কোনো কিছু করতে না পারে বা বিদায় নেয়, সেটা তো অবশ্যই লজ্জার। কারণ T20 ওয়ার্ল্ড কাপ তাদের নিজেদের ঘরের মাটিতেই হচ্ছে, অস্ট্রেলিয়াতে হচ্ছে। সো তারাই যদি আগাম বিদায় নেয় তাহলে তো অবশ্যই সেটা খারাপ কিছু, তাই না? তাই প্রথম ম্যাচটা তারা নিউজিল্যান্ডের বিপক্ষে হেরেছিল। নিউজিল্যান্ড কিন্তু ওই দিন অনেক ভালো খেলেছিল, বোলিংটা চমৎকার করেছিল, আর ওইখানে কিন্তু ধরাশায়ী হয়েছিলেন
টিম অস্ট্রেলিয়া, ওইখানেই কিন্তু টিম অস্ট্রেলিয়া ধরাশায়ী হয়েছেন। জস বাটলার পিকচারটা কই গেল? আমরা একটু এরপরে আপনাদের পয়েন্টস আপডেটটাও জানাবো, পয়েন্টস টেবিল আপডেটটাও জানাবো, কারণ অনেকেই পয়েন্টস টেবিল আপডেটটাও হয়তো বা জানেন না। আপনাদের পয়েন্টস টেবিলের আপডেটটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সো মন থেকে ভালোবাসা জানাচ্ছি যারা এখনও যুক্ত আছেন। লাইভ স্ট্রিমে আসলে যুক্ত হওয়া যাচ্ছে না, কয়েকদিন পর হচ্ছে বা লাইভ স্ট্রিমে যুক্ত হবো। আমরা কালকে থেকে আমাদের 2 নম্বর যে চ্যানেলটি রয়েছে স্পোর্টস স্কোয়ার এইচডি, আর সেখানে কিন্তু আমরা লাইভ স্ট্রিমে রেগুলার থাকবো কালকে থেকে। সো আশা করি আপনারা সেখানে কয়েকদিন থাকবেন, এরপর আমরা এই চ্যানেলও কয়েকদিন পর আমরা লাইভ স্ট্রিমে থাকতে পারবো, ঠিক আছে, সমস্যার সমাধান হয়ে গেলে। সেই হচ্ছে অবস্থা শ্রোতা বন্ধুরা। জসমাটার এই পিকচারটা পাচ্ছি না, জাস্ট একটু ওয়েট করেন। এই যে এখানে আছে জস বাটলার, পাইসি। জাস্ট কিছুক্ষণ ওয়েট করুন শ্রোতা বন্ধুরা, জাস্ট অল্প কিছুক্ষণ। আমরা আপডেট পাইলে আশা করি মানে আপডেট পেলেই আপনাদের সর্বপ্রথম জানার চেষ্টা করবো। আপডেটগুলো ম্যাচের কোনো আপডেট পেলে আমরা সর্বপ্রথম আপনাদেরকে জানার চেষ্টা করব, ঠিক আছে, টেনশনের কোনো কারণ নাই। আপডেট আমার হাতে আসলেই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সো যারা আমাদের সাথে নতুন যুক্ত আছেন সবাইকে মন থেকে ভালোবাসা জানাচ্ছি আমাদের সাথে যুক্ত থাকার জন্য, অনেক অনেক ভালোবাসা সবাইকে। আসলে এবারে বিশ্বকাপ T20 ওয়ার্ল্ড কাপটা এমন জায়গায় হলো যে যেখানে শুধু বৃষ্টি আর বৃষ্টি, শুধুই বৃষ্টি। অস্ট্রেলিয়াতে না হলে যদি মধ্যপ্রাচ্যে হতো তাহলে মনে করেন যে প্রতিটা ম্যাচ হইতো, কোনো ম্যাচ বাদ যাইতো না, কিন্তু এমন জায়গায় হচ্ছে যেখানে শুধু বৃষ্টি আর বৃষ্টি। ইতিমধ্যে বেশ কয়েকটা ম্যাচ ভেস্তে গেছে এবং এখনও তো মনে করেন যে গ্রুপ পর্বের খেলাগুলো শেষ হয় নাই, তাতেই অনেকগুলো ম্যাচ কিন্তু অলরেডি ভেস্তে গেছে। এটা কিন্তু অবশ্যই অবশ্যই দুঃখের বিষয়, তাই না? কারণ T20 ওয়ার্ল্ড কাপ, এটা একটা ওয়ার্ল্ড কাপ, ওয়ার্ল্ড কাপের ম্যাচ ভেস্তে যাওয়া তো সবাই ক্রিকেট প্রেমীদের অবশ্যই আশানুত করে। ক্রিকেটটাই জাঁকজমক হতে পারতেছে না প্রতিটা ম্যাচ আসলে এইরকম বৃষ্টির সমস্যার কারণে। তো সবাইকে আবার মন থেকে ভালোবাসা জানাচ্ছি শ্রোতা বন্ধুরা যারা এখনও যুক্ত আছেন। আমরা কিছুক্ষণ পর আরও একটা আপডেট পাবো, আর অল্প সময় আছে, আর 5 মিনিট আছে মনে হয়, এরপর আর একটা আপডেট দিবে এবং সেই আপডেটটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। কিছুক্ষণ পরে একটা আপডেট চলে আসবে এবং আমরা সেই আপডেটটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। মন থেকে ভালোবাসা জানাচ্ছি যারা এখনও আমাদের সাথে যুক্ত আছেন। কই গেল ওয়ার্ল্ড কাপ, ওয়ার্ল্ড কাপ, ওয়ার্ল্ড কাপ, ওয়ার্ল্ড কাপ, ওয়ার্ল্ড কাপ? এই যে পাইছি, কাজ প্রায় শেষ। ধন্যবাদ সবাইকে যারা এখনো যুক্ত আছেন শ্রোতা বন্ধুরা। আমাদের কাজ প্রায় শেষ, আমরা এখন জাস্ট আপডেটগুলো আপনাদেরকে একটা দেখানোর চেষ্টা করব যে কি অবস্থা ম্যাচের এই মুহূর্তে। এখন পর্যন্ত টসটাও হয়নি, টসটা পর্যন্ত হতে পারে নাই।
টসটা পর্যন্ত হতে পারেনি, দেখি কি অবস্থা এখন। ক্রিক এক্সচেঞ্জ দিকে গেলাম আমরা, এই যে দিকে আসলাম অস্ট্রেলিয়া। ওকে, এখানে তারা এখন দেখি কি বলতেছে, সর্বশেষ আপডেট কি দিয়েছিল আমাদেরকে। এখানে আমাদেরকে সর্বশেষ যেটা আপডেট দিয়েছিল সেটা কিছুক্ষণ আগে, ঠিক আছে, সেটা আমরা ওয়ান ক্রিকেট থেকে পাচ্ছি। সেখানে তারা বলতেছে যে 2 আম্পায়ার 2 অধিনায়কের সাথে কথা বলছেন, আশা করি আমরা কোনো খারাপ খবর পাবো না। পরবর্তী পরিদর্শন হবে স্থানীয় সময় অর্থাৎ 8:15 ওইখানকার স্থানীয় সময় পরবর্তী পরিদর্শন হবে, অর্থাৎ মাঠ পরিদর্শন করে। তার মানে এখনও মাঠের কিন্তু অবস্থা খারাপই আছে, ঠিক আছে। যেটা আসলে মূল কথা সেটা হচ্ছে মাঠের অবস্থা এখনও খারাপই রয়েছে, মানে খেলার উপযোগী না, ঠিক আছে। এতটাই বৃষ্টি হচ্ছে যে খেলার উপযোগী না মাঠটা, আর এই কারণে কিন্তু এখনও কিন্তু খেলাটা শুরু হতে পারতেছে না, বা টস পর্যন্ত হতে পারতেছে না, ঠিক আছে। টসটা যে হবে, টসটা পর্যন্ত হতে পারতেছে না। আমরা সর্বশেষ একটা পিকচার আমরা পেয়ে গেছি, সেই পিকচারটা আপনাদেরকে দেখালে হয়তো আপনারা বুঝতে পারবেন। আমি সেই পিকচারটা নিয়ে আসার চেষ্টা করি শ্রোতা বন্ধুরা। এইটা আমরা সর্বশেষ আরেকটা পিকচার পাইছি, এই যে স্ক্রিনশট নিয়ে নিলাম। ওকে, আমরা আরেকটা পিকচার পেয়ে গেছি, আমরা পিকচারটা স্ক্রিনশটটা অ্যাড করে দেই। এই যে আরেকটা স্ক্রিনশট পাইছি এই দিক থেকে। এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি, মাঠ একেবারে পরিষ্কারই আছে, কিন্তু মানে আউটফিল্ডে সমস্যা, ঠিক আছে। মাঠের আউটফিল্ডে সমস্যা, সব দিকেই ঠিক আছে, কিন্তু মাঠের আউটফিল্ডে একটু সমস্যা রয়েছে, আর এই কারণেই কিন্তু নির্ধারিত সময়ে খেলাটা অনুষ্ঠিত হতে পারতেছে না। এক কথায় মাঠের আউটফিল্ড স্লো, বা মাঠের আউটফিল্ডের কোনো একটা সমস্যা চলতেছে, যার কারণেই কিন্তু খেলাটা মাঠে গড়াতে পারতেছে না শ্রোতা বন্ধুরা, ঠিক আছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এটা হচ্ছে আপনার এই মাত্রই তোলা ছবি, আর এটা কিছুক্ষণ আগের ছবি, ঠিক আছে। তার মানে খেলা শুরু হবে, কিন্তু আসলে সময় দিতে হবে, ঠিক আছে, সময় লাগবে খেলা শুরু হতে। আর টস পর্যন্ত যেহেতু হয় নাই, সেক্ষেত্রে অবশ্যই সময় লাগতেছে, এটাই কিন্তু আমাদেরকে বলতে হচ্ছে। এবং যদি এই ম্যাচটা পরিত্যক্ত হয়ে যায় তাহলে অবাক হওয়ার কিছু থাকবে না, কিন্তু এই ম্যাচটা যদি পরিত্যক্ত হয়ে যায় অবাক হওয়ার কিছুই থাকবে না। সেক্ষেত্রে মনে করেন যে আউটফিল্ড যেহেতু সকাল থেকে বৃষ্টি হয়েছে, এর আগের ম্যাচটা বৃষ্টির কারণে পরিত্যক্ত হয়ে গেছে, সেক্ষেত্রে হয়তো বা আউটফিল্ড, যদিও আউটফিল্ড ব্যবস্থা খুব ভালো, তারপরও টানা বৃষ্টি হলে তো কিছুটা ক্ষতিগ্রস্ত হবেই, তাই না। আবার দেখা যাবে এর মধ্যে যদি আবার বৃষ্টি চলে আসে, আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন আছে এবং এর মধ্যে যদি আবার বৃষ্টি চলে আসে তাহলে তো শেষ, মনে করেন খেলার আশা শেষ, ঠিক আছে না। সো আরেকটা আমরা দেখতে পাচ্ছি লিখেছেন যে ভাই 2 আম্পায়ার্স এখনও ক্যাপ্টেনের সাথে কথা বলতেছেন, ম্যাচ ডিলাইডেড টু আউটফিল্ড, অর্থাৎ আউটফিল্ড খারাপ থাকার কারণে ম্যাচ শুরু হতে লেট হচ্ছে, আবারও সেটাই আমাদেরকে জানালো শ্রোতা বন্ধুরা। আবারও বলে দিই আপনাদেরকে, এই ম্যাচের উইনিং প্রেডিকশনে 54% অস্ট্রেলিয়ার পক্ষে আছে, 46% ইংল্যান্ডের পক্ষে রয়েছে শ্রোতা বন্ধুরা। আর 2 দলের প্লেইং 11 নয়, সেখানে স্কোয়াডটা আমরা বলতে পারি আপনাদেরকে। জস বাটলার, মহিন আলী, তারপর আছেন হ্যারি ব্রক, স্যাম কার্ডান, ক্রিস জর্ডান, লিয়াম, ডেভিড মালান, আদিল রাশিদ, ফিলিপ সল্ট, বেন স্টোক, রেস টমলে, ডেভিড উইলি, ক্রিস ওয়ার্কস, মার্কুট, অ্যালেক্স হেলস, এই হচ্ছে তমাল মিলস, ঠিক আছে, এই হচ্ছে তাদের স্কোয়াড। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি অস্ট্রেলিয়ার যে স্কোয়াডটা আছে সেটা একটু আপনাদেরকে জানানোর চেষ্টা করি। অস্ট্রেলিয়া, এই যে অস্ট্রেলিয়াটাতে আমরা দেখতে পাচ্ছি এখানে আছেন অ্যারন ফ্রিন্স, অ্যাস্টন অ্যাগার, প্যাট কামিংস, তারপর আছেন টিম ডেভিড, জস হেজুলুট, তারপর মিচেল মার্শ, গ্র্যান্ড ম্যাক্সওয়েল, রিচার্ডসন, স্টিভেন স্মিথ, মিচেল স্ট্রাক, স্টয়নিস, ম্যাথওয়েট, ডেভিড ওয়ার্নার, অ্যাডাম জাম্পা অ্যান্ড ক্যামেরন গ্রিন। এই হচ্ছে সর্বশেষ আপডেট শ্রোতা বন্ধুরা। থ্যাংকস এ লট ফর ওয়াচিং দিস ভিডিও। সর্বশেষ যে আপডেটগুলো আমাদের হাতে আছে সেগুলো কিন্তু আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম এবং অলরেডি জানিয়ে দিলাম। আশা করি আপনারা বুঝতে পারছেন। আসলে এই মুহূর্তে এই অবস্থায় আসলে রয়েছে ম্যাচটা, টসটা পর্যন্ত হয়নি, তাহলে বুঝতে পারতেছেন আসলে খেলার অবস্থাটা কি। টসটা পর্যন্ত এখনও হতে পারে নাই, টস পর্যন্ত এখন পর্যন্ত হতে পারে নাই। টসটা হলেও তারপরও আশা করা যাইতো যে না খেলাটা হবে, কিন্তু টসটাও এখনও হতে পারে নাই। আউটফিল্ড তো ভালো দেখাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি সর্বশেষ আপডেট যেটা আমরা দেখলাম, ঠিক আছে না। আউটফিল্ড সব কিছুই ভালো আছে, কিন্তু খেলাটায় জাস্ট শুরু হলেই এখন হয়ে যায়।
জাস্ট এখন খেলাটা শুরু হলেই হয় শ্রোতা বন্ধুরা। ধন্যবাদ আপনাদের সবাইকে যারা যারা আমাদের সাথে যুক্ত আছেন। আর এই ম্যাচ যদি পরিত্যক্ত হয়ে যায় তাহলে পয়েন্টস তালিকা কিন্তু অনেকটাই ডিফিকাল্ট হয়ে যাবে শ্রোতা বন্ধুরা, ঠিক আছে? পয়েন্টস তালিকা ডিফিকাল্ট হয়ে যাবে, কারণ আমরা এই গ্রুপে যদি পয়েন্টস আপডেটটা একটু আপনাদেরকে জানাই দিই, সেটা হচ্ছে যে এখানে পয়েন্টস তালিকায় কারা কারা কত অপশানে আছেন সেটা একটু আপনাদের। নিউজিল্যান্ড 1 নম্বরে রয়েছেন, আয়ারল্যান্ড 2 নম্বরে, এখন 3টা পয়েন্ট নিয়ে তারা 2 নম্বরে চলে গেছে। শ্রীলঙ্কা আছেন 3 নম্বরে, ইংল্যান্ড আছেন 4 নম্বরে, আফগানিস্তান আছে 5 নম্বরে, আর অস্ট্রেলিয়া আছে একেবারে সর্বশেষ অর্থাৎ 6 নম্বরে। সো এখান থেকে যদি আপনার ম্যাচটা ড্র হয়ে যায় সেক্ষেত্রে, মানে বৃষ্টির কারণে যদি পরিত্যক্ত হয়ে যায় সেক্ষেত্রে অস্ট্রেলিয়া 1টা পয়েন্ট পাবে আর ইংল্যান্ড 1টা পয়েন্ট পাবে। তখন কিন্তু ইংল্যান্ড অবস্থান করবে হচ্ছে নাম্বার 4-এ, আর অস্ট্রেলিয়া অবস্থান করবে নাম্বার 5-এ, আর তখন শ্রীলঙ্কা থাকবে নাম্বার 6, আফগানিস্তান নামবে, শ্রীলঙ্কা থাকবে নাম্বার 5-এ, আফগানিস্তান থাকবে নাম্বার 6-এ, আর অস্ট্রেলিয়া যাবে নাম্বার 4-এ, আর ইংল্যান্ড যাবে নাম্বার 3-এ। ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন। এই হচ্ছে সর্বশেষ অবস্থা শ্রোতা বন্ধুরা। এখন খেলাটা শুরু হলেই হয়, কিন্তু খেলাটাই তো শুরু হচ্ছে না, টস পর্যন্ত হয়নি, তাহলে বুঝতেই পারতেছেন খেলা শুরু হতে কতটা লেট হবে। সেই ছিল মোটামুটি আপডেট। পরবর্তী আপডেট আমাদের কাছে না আসা পর্যন্ত আমরা এই ভিডিও এখানেই শেষ করতেছি। পরবর্তী ভিডিও আমাদের সাথে আসা মাত্রই আমরা আপনাদের সাথে আবারও শেয়ার করার চেষ্টা করবো শ্রোতা বন্ধুরা। আশা করি বুঝতে পারতেছেন। সো আমি এখানে এই ভিডিওটা শেষ করতেছি। যারা এখনও এতক্ষণ আমাদের সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর মাঠের সর্বশেষ পরিস্থিতি আমরা যেটা দেখেছি সেটা আপনাদের পিকচারের মাধ্যমে দেখা দিলাম, ঠিক আছে। है उतना ही बेकार। और दोनों ही टीम्स को एक एक पॉइंट दिए गए हैं। अब देख हो आप, और आप प्रिया कर